আজকের ভিডিও হেয়ার ক্লিপিং নিয়ে দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে, মাত্র 200 টাকার প্রোডাক্ট কিনে দেখাচ্ছি। নমস্কার, আমি মঞ্জু আর আপনাদের সবাইকে মঞ্জুর দুনিয়াতে সুস্বাগত। আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখুন। আজ একটি মিশো থেকে কেনা হেয়ার ক্লিপিংয়ের প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। দেখুন কত সুন্দর এবং কম খরচে, আমার তো ভালোই লেগেছে। দেখুন আমি করে দেখাচ্ছি। আমি আজ ফার্স্ট টাইম ইউজ করছি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দর, এটি মাত্র 200 টাকা দাম, 200 রুপিস, অনলি 200 রুপিস। দেখুন মেশিনটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা তো জানেন, প্রথমে এটি করার আগে, হেয়ার ক্লিপিং করার আগে এই সিরামটা ইউজ করবে। এতে চুল সিল্কি থাকবে এবং চুল নষ্ট হবে না। 3-4 ফোঁটা নিয়ে এক সাইডে ইউজ করব এবং আবারও 3-4 ফোঁটা নিয়ে আরেক সাইড ইউজ করব। বেশি নিতে হবে না, অল্প পরিমাণে নিয়ে। এতে চুলে যদি জট লেগে থাকে সেটাও ছেড়ে যাবে। দেখুন ভালোভাবেই ছেড়ে গেছে, বেশি টাইম লাগবে না। এবারে চুলটা 2 ভাগে ভাগ করে নেব। একটা ভাগ ক্লিপ দিয়ে ওপর দিকে তুলে নেব। যেহেতু এটা আমি নিজে করছি, কেউ করে দিলে এত প্রবলেম হয় না। আমি ফার্স্ট টাইম করছি আর আপনাদের দেখাচ্ছি কেমন লাগছে। দেখুন এবারে চার্জিং লাইট দেব। দেখুন লাইট জ্বলছে, দেখাচ্ছি। 5 মিনিট অপেক্ষা করব এটি গরম হওয়ার তরে। গরম হয়ে গেছে, এবার চুলে টাই করছি। দেখুন আমি নিজে করছি, তাই আমি দেখতেও পাচ্ছি না ঠিক কেমন হচ্ছে। একটু ধীরে সুস্থে করবেন, আমি প্রথমবার করছি, তবুও বোঝা যাচ্ছে হালকা হালকা। দেখুন সুন্দর হয়েছে, খুব সুন্দর। আরও একটু ধৈর্য নিয়ে করলে আরও একটু সুন্দর হবে। একটু টাইম দিয়ে করবেন। আমার ভিডিও লং হয়ে যাচ্ছে, তাই আমি তাড়াতাড়ি করছি। একটু টাইম নিয়ে করবেন। দেখুন চুলটা বেশি নেওয়া হয়ে গেছে, আপনারা অর্ধেক করে 2 ভাগে নিয়ে ছোট ছোট ভাগে করবেন, তাতে আরও ভালো হবে। আমি এবারও এই সাইডটা করে দেখাচ্ছি আপনাদের। দেখুন সামনে থেকে দেখাচ্ছি। এবারে এটার মতো ওই সাইডটাও করে নেব। এ পাশটা আরও ভালো হচ্ছে, দেখাচ্ছি। দেখুন
অল্প অল্প চুল নিয়ে করবেন, ভালো হবে। আমি ফার্স্ট টাইম করলাম, তাই আমি বুঝতে পারিনি ঠিকভাবে। আপনারা অল্প অল্প পরিমাণ চুল নিয়ে করবেন, ভালো লাগবে। এটি সত্যি খুব সুন্দর। নিজে নিজে করতে পারবেন, কিন্তু কেউ করে দিলে আরও ভালো হবে। ট্রাই করে দেখুন। খুব সুন্দর হয়েছে। এই দেখুন সামনেটা সুন্দর হয়েছে, দেখাচ্ছি তাই। এইভাবে ট্রাই করুন, নিশ্চয়ই হবে।